আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু খাবারের প্রসেসিং এবং ম্যানুফ্যাকচারিং দেখাবো যা দেখার পর আপনাদের হোশ উড়ে যাবে। বন্ধুরা, আমরা তো প্রতিদিনই ফল খেয়ে থাকি, কিন্তু আপনি কি জানেন যে ফল আপনারা খান সে ফল ডাইরেক্ট গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয় না। প্রথমে ফলগুলোকে ফ্যাক্টরিতে প্রসেস করা হয়, তারপর এগুলোকে মার্কেটে বিক্রি করার জন্য পাঠানো হয়। বন্ধুরা, আপনারা যদি জানতে চান ফ্যাক্টরিতে এই ফলগুলো কিভাবে প্রসেস করা হয়, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজ আপনাদেরকে জানাবো কিভাবে ফ্যাক্টরিতে এই ফলগুলোকে প্রসেস করা হয়, তাও আবার সহজ ভাষায়। পিচ ফুড প্রসেসিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং। বন্ধুরা, এই ফলকে হয়তো আপনারা প্রথমবার দেখছেন। এই পিচ নামের ফলকে বাংলাতে মাজু ফল বলা হয়। এই ফল বিভিন্ন দেশে ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়, আর এই ফল আমাদের শরীরে অনেক উপকার করে। এই জন্য আজ আপনাদেরকে জানাবো পিচ ফল কিভাবে ফ্যাক্টরিতে প্রসেস হয়ে আমাদের কাছে এসে পৌঁছায়। এই পিচ ফল আবাদ করার জন্য প্রথমে ফলের চাষ করা হয়, আর এই গাছগুলো 25 ফুট লম্বা হয়। গাছ লাগানোর 3 বছর পর এই গাছে ফল ধরতে শুরু করে, আর যখন এই ফলগুলো গাছে খুব ভালোভাবে পেকে যায় তখন এগুলো ম্যানুয়ালভাবে হাতের সাহায্যে পাড়া হয়, আর এগুলোকে একটা কন্টেনারে লোড করে ফ্যাক্টরিতে নিয়ে চলে যাওয়া হয়। এবার শুরু হয় প্রসেসিংয়ের কাজ। ফ্যাক্টরিতে নিয়ে আসার পর সর্বপ্রথমে ফলগুলোকে ভালোভাবে ধুয়ে ফেলা হয়, তারপরে কনভেয়ার বেল্টের ওপরে ফলগুলোকে একটা একটা করে রাখা হয়, যেখানে একটা ধারালো ব্লেড লাগানো থাকে। ফলগুলো যখন সামনের দিকে এগোতে থাকে তখন এটা 2 ভাগে কেটে যায়। তারপর একজন ওয়ার্কার একটা অ্যাডভান্স টুলসের মাধ্যমে ফলের ভিতর বীজগুলোকে পরিষ্কার করে ফেলে। তারপর একটা 2 লিটারের কাঁচের জারে এই ফলগুলোকে লোড করে দেওয়া হয়। তারপর এই জারগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে সামনের দিকে আর একটা সেকশানে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এগুলোর মধ্যে লাইট সিরাপ লোড করা হয়। আর আপনাদেরকে বলে দিই, এই লাইট সিরাপের সঙ্গে ওয়াইন মেশানো হয়। তারপর জার প্যাক করার জন্য প্যাকিং সেকশানে পাঠানো হয়, যেখানে এগুলোর উপরে ক্যাপ লাগিয়ে কোম্পানির লোগো লাগিয়ে দেওয়া হয়। তারপর এগুলোকে বিক্রি করার জন্য মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। চেরি মেকিং প্রসেস। বন্ধুরা, চেরি এমন একটা ফল যেটা খেতে সবাই পছন্দ করে, আর এই ফলকে বিশেষভাবে কেক তৈরি করার জন্য ব্যবহার করা হয়। আর এই ফল ব্যবহার করার ফলে কেকের টেস্ট এবং সৌন্দর্য দুটি বেড়ে যায়। তো চলুন দেখে আসি এই চেরি ফলের প্রসেস কিভাবে করা হয়। তো সর্বপ্রথমে চেরি ফল বাগান থেকে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়, আর এই ফলগুলো আধুনিক মেশিনের সাহায্যে তার সমস্ত নোংরা এবং পাতা ডালপালা পরিষ্কার করা হয়। তারপর একটা কনভেয়ার বেল্টের সাহায্যে এগুলোকে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে একটা ওপরে এরকম ছোট পাইপ লাগানো থাকে। এই পাইপ দিয়ে অনাবৃত জল বেরোতে থাকে, যার ফলে চেরি ফলগুলো ধুয়ে একদম পরিষ্কার হয়ে যায় এবং অনেক চকচক করে। তারপর কিছু ওয়ার্কার খারাপ চেরিগুলোকে ওখান থেকে বের করে ফেলে, আর কনভেয়ার বেল্টের সাহায্যে অন্য সেকশানে পাঠিয়ে দেয়। আর এইভাবে চেরি ফল ফ্যাক্টরিতে প্রসেস হয়ে মার্কেটে চলে আসে। তরমুজ হারভেস্টিং প্রসেস। বন্ধুরা, তরমুজ তো আপনারা সবাই খেয়েছেন, যেটা খেতে অনেক সুস্বাদু। গরমের সময় এই তরমুজ খাওয়ার ফলে আমাদের শরীরে অনেক এনার্জি বেড়ে যায়। কিন্তু বন্ধুরা, মার্কেটে যেভাবে তরমুজ সাপ্লাই করা হয় সেই তরমুজগুলো কিভাবে প্রসেস করা হয় সেটাই আজ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই সাদা তরমুজ বেশিরভাগ আমেরিকাতে আবাদ করা হয়, আর এই তরমুজ খুবই মিষ্টি। আমেরিকায় তরমুজের একসঙ্গে হাজার হাজার বিঘা আবাদ করা হয়। যখন তরমুজের জমিতে তরমুজ বড় হয়ে যায় তখন এর হারভেস্টিং করা হয়। আমাদের দেশে তো এই তরমুজগুলো হাত দিয়ে তুলে ফেলা হয়, কিন্তু যেসব জায়গায় একসঙ্গে কয়েকশো বিঘা আবাদ করা হয় সেখানে হাত দিয়ে তোলা সম্ভব না। সেজন্য ব্যবহার করা হয় এই ধরনের আধুনিক মেশিন। আর এই ধরনের মেশিন সবথেকে বেশি আমেরিকা আর সাউথ কোরিয়া ব্যবহার করে থাকে। এই মেশিনে একটা লম্বা কনভেয়ার বেল্ট লাগানো আছে, আর কয়েকজন ওয়ার্কার জমি থেকে তরমুজগুলোকে তুলে কনভেয়ার বেল্টের উপর রেখে দেয়, আর সমস্ত তরমুজ সামনে থাকা ট্রলিতে স্টোর হয়ে যায়। এই কনভেয়ার বেল্ট সম্পূর্ণ মেশিনের মাধ্যমে ঘুরতে থাকে, যার ফলে খুব সহজেই ট্রাকে সমস্ত তরমুজ স্টোর করা যায়। এবার এগুলোকে রাখা হয় কনভেয়ার বেল্টের ওপরে। তারপর এগুলো চলে যায় কাটিং সেকশানে।
এখানে প্রত্যেকটা তরমুজকে খুব সুন্দরভাবে সঠিক মাপে পিস পিস করে দেওয়া হয়। তারপরে পিসগুলোকে কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এগুলোকে আরও ছোট ছোট টুকরো করে দেওয়া হয়। তারপর এই পিসগুলো পাঠিয়ে দেওয়া হয় সামনের দিকে, যেখানে একটা প্লাস্টিকের কার্টুনে লোড করা হয়। এবার এগুলোকে কাগজের পেটিতে প্যাক করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এই সাদা তরমুজ কি আপনারা কোনোদিন খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। হেজালা মেকিং প্রসেস। হেজালা এক ধরনের ফল যেটা ব্যবহার করা হয় চকলেট তৈরি করার জন্য। তাছাড়া অনেক ধরনের ফ্লেভার তৈরি হয় এই ফল থেকে। চকলেট বানানোর জন্য এ ধরনের ফল বেশি ব্যবহার করা হয়। তো চলুন দেখে আসি ফ্যাক্টরিতে ফল দিয়ে কিভাবে চকলেট তৈরি করা হয়। হেজালা ফলের আবাদ বেশিরভাগ তুর্কি শহরে হয়ে থাকে। এটা দেখতে কিছুটা সুপারির মতো। হেজালা ফলের গাছ 10 থেকে 15 মিটার লম্বা হয়, আর এই ফলের আবাদ করার জন্য গাছগুলোকে 15 মিটার অন্তর অন্তর লাগানো হয়। তো যখন এই গাছে ফল ধরে যায় আর পাড়ার সময় হয়, তখন এই ধরনের অ্যাডভান্স মেশিন ব্যবহার করা হয়। এই ফলগুলো গাছ থেকে পেড়ে খুব সুন্দরভাবে টলিতে স্টোর করে নেয়। গাছের বয়স যখন 3 বছর হয়, তখন এই গাছের ফল ধরতে শুরু করে, আর তারপর এরা হারভেস্টিং শুরু করে। প্রথমবার যখন গাছে ফল ধরে, তখন এর কোয়ালিটি অত ভালো হয় না। তা সত্ত্বেও এই ফলকে হারভেস্ট করা অনেক জরুরি, কারণ গাছ থেকে ফল না পারলে পরের বারে গাছে ঠিকমতো ফল ধরবে না। আপনাদেরকে বলে দেই, এই গাছ অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। একবার এর বাগান তৈরি করলে 100 বছর পর্যন্ত ফল ধরে। আর বাগানের কাজ সমস্ত মেশিনের দ্বারাই করা হয়। হেজালার বাগান থেকে সমস্ত ফল পেড়ে একটা কন্টেনারের মধ্যে লোড করা হয় এবং সেগুলিকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়, যেখানে এগুলো প্রসেসিং করা হয়। ফ্যাক্টরিতে নিয়ে আসার পর এই ফলগুলোকে ভালো করে শোকানো হয়, আর খারাপ ফলগুলোকে ম্যানুয়ালভাবে ওয়ার্কারের সাহায্যে বাদ দেওয়া হয়। তারপরে আলাদা আলাদা প্রোডাক্ট তৈরি করার জন্য আলাদা আলাদা সেকশানে পাঠিয়ে দেওয়া হয়। তারপর প্রত্যেকটা মেশিন এর আলাদা আলাদা ফ্লেভার তৈরি করে। তারপর এই সমস্ত প্রোডাক্টগুলো টেস্ট করা হয়, তারপর প্যাকেট করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। তাছাড়া এই ফ্যাক্টরিতে একটা আলাদা সেকশন আছে, যেখানে শুধুমাত্র হেজালা ফলগুলোকে প্যাকেট করে মার্কেটে পাঠানো হয়। মার্কেটে এই ফলের মূল্য অনেক বেশি, কারণ এই ফল থেকে বিভিন্ন ধরনের মেডিসিনও তৈরি করা হয়। এই ধরনের ফল যদি আপনি প্রথমবার দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।